তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি রিভিউ দেবো ambrodil-s সিরাপ সম্পর্কে। তো এটার মধ্যে দুটি কম্পোজিশন আছে, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং সালবাটামল। তো এই দুটি কম্পোজিশন আছে এখানে। তো এটি ম্যানুফ্যাকচার করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। তো এটা মার্কেট প্রাইস আছে 30 রুপিস, 30 টাকা। যে কোনো মেডিকেল শপ থেকে ইজিলি পারচেস করতে পারবে। তো এটি 100 ml নেট ওয়েটে মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো এটির ইউসেজ বা ব্যবহার কিসের জন্য করা হয়? তো এটি একটি কফ সিরাপ। তো এখানে যে আছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। তো এটির মেনলি কাজ হচ্ছে আমাদের বুকের মধ্যে যে কফ জমে থাকে, অর্থাৎ ব্রঙ্কো ডায়াগুলাইটিস যে প্রবলেম আছে, সেই কফগুলোকে পাতলা করে বাইর করতে সাহায্য করে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। তো আমরা যাদের কাশির সাথে সাথে বুক জাম আছে তারা এই সিরাপটিকে ইজিলি ইউজ করতে পারো। এতে তাদের অনেক ভালো উপকারে আসবে। এবং এখানে আছে সালবাটামল সিরাপ। তো এটি একটি ফুসফুসের জন্য, অর্থাৎ কাশির সাথে সাথে যদি আমাদের শ্বাসকষ্টের প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে এটি ভালো কাজ করবে। তো এটি আমাদের শ্বাসকষ্ট কমিয়ে দিবে কাশির সাথে। তো এটিকে বড়রা দিনে 2বার ইউজ করতে পারে, 10 ml করে দিনে 2বার, কাশি এবং বুক জাম সমস্যা থাকলে। তো ছোটরা 5 ml করে দিনে 2বার ইউজ করতে পারে এটিকে। তো এটিকে নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারপরে এটিকে নিতে হবে। নিজের ইচ্ছে সেদিন কেউ ইউজ করতে পারবে না। তো আজ এই ছিল রিভিউ ambrodil-s সম্পর্কে। রিভিউটি যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। থ্যাংকস ফর ওয়াচিং।